আমি 1 তারিখে মনে হয় কোটিপতি ছিলাম। আমি 2 তারিখে এখন বাংলাদেশে একজন ভিখারি সাজলাম। আমার কোটি কোটি টাকার সম্পদ সুদান ফেলাই রাখছি। একটা টাকা দেখেন সদ্য খালি গায়ে আসছে, একটা প্যান্ট একটা শার্ট পরে আসছে, কিচ্ছু নিয়ে আসে না সাথে করে। 18 বছরের ইনকাম ওইখানে রেখে আসছি। 1,20,00,000 টাকার মতো ব্যবসা দাঁড় করাইছিলাম, ওইটা এখানে রেখে চলে আসতে হয়েছে। এখন আমরা সম্পূর্ণ ভিখারি। আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া বা সরকারের প্রতি ধন্যবাদ আপনাদের। এইভাবে যে বাইসাইছে এটি ধন্যবাদ, সরকারকে ধন্যবাদ জানাই।